হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ইয়াম্মি কুকিং বাংলা। আজকের আয়োজনে থাকছে একটা স্ন্যাক্স রেসিপি, ডিম এবং আলুর তৈরি মজাদার একটা নাস্তা। এটা আপনারা যে কোনো সময় ট্রাই করতে পারেন, বিকেলে চায়ের আড্ডায়, বাচ্চাদের টিফিনে বা গেস্ট আসলে। এমনকি এটা ডিপ ফ্রিজে রেখে প্রায় 1 মাসের মতো সংরক্ষণ করতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে ফেলুন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে রান্না শুরু করা যাক। আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি, দিচ্ছি 1/4 চা চামচ লবণ, সামান্য মিশিয়ে দিয়ে দিব 2 টেবিল চামচ সয়াবিন তেল। এবারে তেলের সাথে ময়দা ভালো করে মিশিয়ে নিব। মেশাতে মেশাতে যখন দলা পেকে যাবে তখন নর্মাল রুম টেম্পারেচারে থাকা পানি অল্প অল্প করে অ্যাড করে একটা সফট ডো তৈরি করব। অনেকে কুসুম গরম পানিও দেয়, তবে ঠান্ডা পানি দিলে খেতে অনেক ক্রিস্পি হয়। অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে, পুরো পানি একসাথে দেয়া যাবে না। পুরো পানি একসাথে দিয়ে দিলে ডো অনেক সময় বেশি নরম হয়ে যায়। ভালো করে মথে নিব। এবারে উপরে কিছু তেল মাখিয়ে ডোটা ঢাকা দিয়ে রেখে দিব প্রায় 30 মিনিটের জন্য। এবারে ভেতরে পুরটা তৈরি করে নিব। এর জন্য আমার লাগছে 3টা সেদ্ধ আলু এবং 2টা সেদ্ধ ডিম। আলু এবং ডিমগুলো ভালো করে ম্যাশ করে নিব। এবারে দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ মিহি করে কুচি করে নিতে হবে। আর দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। বাচ্চাদের জন্য করলে কাঁচামরিচটা অ্যাভয়েড করতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিচ্ছি 1/2 চা চামচ চাট মশলা আর 1/4 চা চামচ গরম মশলা। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিব। আমি এখানে আর কোনো ধরনের মশলা ইউজ করব না। অনেকে আদা রসুন বাটা, জিরা গুঁড়া এগুলো দেয়, তবে আমার কাছে ভালো লাগে না, কাঁচা মশলার গন্ধ লাগে। তবে আপনারা চাইলে ধনেপাতা কুচি দিতে পারেন। 30 মিনিট হয়ে গিয়েছে। এবার ডোটাকে আরও 2 মিনিটের জন্য মথে নিব। এবারে ডোটা সমান 6 ভাগে ভাগ করে নিব। এগুলো একটা বাটিতে নিয়ে ঢেকে রাখবো, নইলে ডো শক্ত হয়ে যাবে। এবারে সামান্য ময়দা দিয়ে বেলে নেব। বেশ পাতলা করেই বেলে নিব। এরকম পাতলা হলেই হবে। এবারে আলু ও ডিমের পুর দিয়ে দিব।
উপর দিকটা সমান করে দিব। এবারে রুটিটা রোলের মতো ফোল্ড করে নেব। দুইটা সাইডই কেটে নিচ্ছি, এতে দেখতে ভালো দেখায়। এবারে রোলটা মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। একটা রুটি থেকে আমার 2টা রোল হয়েছে। এভাবে সবগুলো রোল তৈরি করে নেব। আমার সবগুলো রোলই রেডি। এবারে একটা কর্নফ্লাওয়ারের মিশ্রণ তৈরি করব। 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে হাফ কাপ পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিব। আপনার কর্নফ্লাওয়ারের বদলে ময়দাও দিতে পারেন। একটা পাতলা স্লারি তৈরি করব। এবারে রোলগুলো কর্নফ্লাওয়ারে ভালো করে ডুবিয়ে নিব, এতে করে ভাজার সময় ভেতরের পুরটা বের হয়ে আসবে না। এভাবে সবগুলো রোল ডুবিয়ে নিব। এবারে একটা কড়াইয়ে তেল গরম করতে দিয়েছিলাম, তেল গরম হয়ে গিয়েছে। এবারে তেলে রোলগুলো দিয়ে দিচ্ছি। রোলগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব একটা গোল্ডেন কালার আসা পর্যন্ত। ভাজা হয়ে গিয়েছে, এবারে তেল ঝরিয়ে তুলে ফেলবো। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। বাসায় ট্রাই করলে আমাদের সাথে এক্সপেরিয়েন্স শেয়ার করবেন। ফেসবুক পেজের লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।